हाई फ्रेंड्स वेलकम टू माई चैनल আমি কৃষ্ণা। তো আজকে ভীষণভাবে বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভীষণ মানে এতটাই বৃষ্টি হচ্ছে বাইরে বেরোনো যাবে না। আর আমি তো বৃষ্টি ভীষণ ভয় পাই, মানে বৃষ্টিতে বাজ পড়লেই ভয় পাই, বৃষ্টি অতটা নয়। তো বৃষ্টিতে আমি খুবই কম ভিজি, কারণ একবার বৃষ্টি ভেজার কারণে আমার একবার নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তো আমি বৃষ্টিতে খুব একটা বেশি ভিজি না। তো ওরা বৃষ্টি ভিজে নাচানাচি করছে, তো ওদের কাছে যাচ্ছে, ওদের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে দিশা কেমন নাচানাচি করছে বাড়ির ছাদে, তার সাথে পূজা আছে, আর দিশা পূজার একটা ফ্রেন্ড আছে। তো এবার আমি তোমাদের কিছু বিউটি টিপস দেবো, তোমরা তার জন্য ভিডিওটি তোমাদের পুরো দেখতে হবে। তো গ্রীষ্মকালে ভীষণভাবে আমাদের স্কিনে ট্যান পড়ে, আর আমরা রৌদ্রুতে বেরোই, রৌদ্রু বেরোনোর কারণে আমাদের স্কিনে ট্যান পড়ে যায়। আবার সমুদ্রে অনেকে ঘুরতে যায়, গ্রীষ্মকালে সমুদ্রে ভীষণভাবে সবাই ঘুরতে বেশি যায় বললে হয়। সমুদ্রের জলে যদি আমরা স্নান করি আমাদের স্কিনে ট্যান একটা পড়ে যায়, বা সমুদ্রের এলাকায় ঘোরাঘুরিও করলে আমাদের স্কিনে ট্যান পড়ে। তো এই ট্যানটা আমরা রিমুভ করবো বাড়ি থেকে, পার্লারে না গিয়ে। তো কিভাবে করতে পারি? যদি ইনস্ট্যান্ট কেউ তোমরা ট্যান রিমুভ করতে চাও, তাহলে আমি বলবো যে কোনো কোম্পানির তোমরা কেয়াশেট হোক, অরিশ হোক, লোটাস, যে কোনো ব্র্যান্ডের ডিট্যান প্যাক তোমরা ইউজ করতে পারো। তো ইনস্ট্যান্ট ট্যান রিমুভ করার জন্যে। আর ঘরোয়া উপায়ে ট্যান রিমুভ করতে গেলে একটু বেশি দিন টাইম লাগে, সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যায় না, বা রিমুভ হয় আস্তে আস্তে করে। তো তার জন্য তোমাকে কিন্তু ওয়েট করতে হবে। আমি আজকে এরকমই একটা জেল নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো ওটাকে একটু গুটিয়ে নিচ্ছি। স্কিন পুরোভাবে ফেস ওয়াশ করে নেবে। আমার কিন্তু স্কিনে কোনো মেকআপ লাগানো নেই এই মুহূর্তে, তোমরা দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেকআপ লাগানো নেই, দেখো। তো এটা আমি জেলটা বানিয়েছি। তো কি কি দিয়ে বানিয়েছি আমি তোমাদের বলে দিচ্ছি। আমি স্কিনে পুরো জেলটা অ্যাপ্লাই করছি। তো ফ্রেন্ডস, গ্রীষ্মকালে যদি আমাদের স্কিন ভালো রাখতে হয়, তো আমাদের ভীষণ পরিমাণে জল খেতে হবে, তার সাথে ফ্রুটস খেতে হবে, আর নিয়মিত ঘুম না হলে কিন্তু চোখের নিচে কালি পড়ে যাবে। যত ঘুম বেশি ভালো হবে, তো আমাদের স্কিনও তত বেশি ভালো থাকবে। তো আমি ভীষণ ঘুমোতে ভালোবাসি। 10 মিনিট তোমরা রাখার পরে স্কিনটা ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেবে। তো আমি কী কী ইউজ করেছি এবার তোমাদের আমি দেখাচ্ছি, তো তোমরা দেখো এবার। ফ্রেন্ডস, টমেটো জুসের মধ্যে ভীষণ পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকায় টমেটো ন্যাচারাল ব্লিচের কাজ করে, যা আমাদের ট্যান রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। তার সাথে একটু আলুর রস, শসার রস এবং একটু কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট আমরা স্কিনে এটা অ্যাপ্লাই করে তারপর ঠান্ডা জল দিয়ে আমরা স্কিনটা ভালো করে ধুয়ে ফেলবো। এভাবে নিয়মিত আমরা যদি এটা ব্যবহার করি, আমাদের স্কিনের ট্যান আস্তে আস্তে চলে যাবে। সো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এর মধ্যে আমার ফ্লিপকার্টে একটা টি শার্ট অর্ডার ছিল, তো চলে এসেছে। তো আমি টি শার্টটা আমি তোমাদের দেখাচ্ছি প্যাকেটটা কেটে। তো দেখো ম্যাটেরিয়ালসটা কেমন হয়েছে, আর টি শার্টটা আমার কেমন হয়েছে সব থেকে তোমরা এটা কমেন্ট করে জানাবে। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, আমার 284 টাকা পড়েছে সাইজ অনুযায়ী। মেটেরিয়ালটা খুবই মানে ক্লথটা খুবই সফট মনে হচ্ছে ভীষণভাবে। তো কালারটাও খুব ভালো। একটু সবসময় তো আমরা রেড কালার পরি, ব্ল্যাক কালার পরি, এটা একটু আনকমন কালার, ভালোই লাগছে আমার। তো তোমরাও কমেন্ট করে জানাবে।
ইংরেজিতে কি বলে? আর আমকে ইংরেজিতে কি বলে? আমকে ইংরেজিতে কি বলে? আচ্ছা, আর আনারসকে কি বলে? আনারসকে কি বলে ইংরেজিতে? আচ্ছা, আর পেয়ারাকে কি বলে? হ্যাঁ, বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড ঋষি, গুড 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 গুড। কি বলে? আলুকে কি বলে? আলু রান্নাঘরে আছে, আলুকে কি বলে? কি বলে আলুকে? আচ্ছা, আর পেঁয়াজকে? অনিয়ন। আচ্ছা, আর কি আছে? ঘোড়ার ডিম।